ভেন্টিলেশন কিন্তু তিনটা আছে সামনে ইন ফ্রন্টে। আপনি গরমের সময় অতটা গরম লাগবে না। এখানে আছে একটা বড়, পাশে ছোট ছোট দুইটা আছে আপনার উপরে। আপনি যদি একটু ক্লোজ করে দেখাই দেখবেন এটা কিন্তু ইসি সার্টিফাইড। এটা হলো আপনার গ্লাস ফাইবার শেল। সো গ্লাস ফাইবার শেল হওয়ার কারণে কিন্তু আপনারা সেফটিটা একটু বেশি পাচ্ছেন। সো সার্টিফিকেশনটা ভালো পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু লাইট ওয়েট। এখানে আবার দুইটা রিফ্লেক্টর দিছে, এটা ইউজ করবেন তাহলে রিফ্লেক্টের কারণে আপনি অনেক দূর থেকে ফোকাস হবে যে এটা কোনো একজন রাইডার বাইক রাইড করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো ভিউয়ার্সরা, আজকে যারা চাচ্ছিলেন যে একটু ডিফারেন্ট কিছু নিতে বা একটু অন্য ব্র্যান্ড নিতে বা একটু ইউনিক কিছু নিতে, তাদের জন্য মূলত আজকে ভিডিওটি। কারণ আজকে একটু ডিফারেন্ট কোয়ালিটির একটা হেলমেট নিয়ে আসছি, অবশ্যই সার্টিফাইড আর একটু প্রিমিয়াম কোয়ালিটির। সো দেখতে পাচ্ছেন আমার হাতে আছে নিট্রো। সো আমরা এখন আছি কোথায় তার আগে একটা প্রশ্ন আছে, আমরা কোন শোরুমে আসছি? যে আমরা চলে আসছি রুবেল অটোতে। আর রুবেল অটোর অ্যাড্রেসটা আপনাদের সুবিধাতে বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন, ফলপট্টির মসজিদগুলোতে সোজা সামনে চলে আসবেন, হাতে ডান পাশে দেওয়ান প্লাজা, নিচতলায় 6 নম্বর দোকান রুবেল অটো। আর এখানে আসলে আপনারা অন্যান্য ব্র্যান্ডের, মোট কথা সকল ব্র্যান্ডের হেলমেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেশিরভাগগুলোই রুবেল হয়ে আছে। আর আপনারা জানেন যে রুবেল অটো কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার। আর আমি যেহেতু জানেন যে সবসময় বেশি রুবেল ভাইয়ের ভিডিও করি, কারণ আছে, কারণ যেহেতু ডিলার অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে। আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া বাহার ভাই একটু ভিডিও কমই করে থাকে। সো পেয়ে যাচ্ছেন নতুন একদম নিউ অ্যারাইভাল কি নাইট্রো। সো এই নাইট্রো হেলমেটটা বাংলাদেশের নতুন লঞ্চ হয়েছে এবং এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন রুবেল অটোতে। সো ফার্স্টে বলবো এটা সেল সম্পর্কে। তো আজকে 4টা মডেল মূলত আছে, আমরা 4টা মডেল আপনাকে দেখাবো। তার আগে একটু এটার কোয়ালিটি সম্পর্কে বলছি আপনাকে। এটা হলো আপনার গ্লাস ফাইবার শেল। সো গ্লাস ফাইবার শেল হওয়ার কারণে কিন্তু আপনারা সেফটিটা একটু বেশি পাচ্ছেন। সো সার্টিফিকেশনটা ভালো পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু লাইট ওয়েট। তো এটার ওয়েটটা দেখেন, ফাইবার শেল হওয়ার কারণে মাত্র আপনার 1300 গ্রাম। সো 50 গ্রাম প্লাস মাইনাস, মানে কম বেশি 50 গ্রাম হবে। আর ওয়েট ডিস্ট্রিবিউশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সো এটার সাথে ফার্স্টে আরও কিছু জিনিস দেখাচ্ছি। দেখেন এয়ার ভেন্টিলেশন কিন্তু তিনটা আছে সামনে ইন ফ্রন্টে। আপনি গরমের সময় অতটা গরম লাগবে না। এখানে আছে একটা বড়, পাশের ছোট ছোট দুইটা আছে আপনার উপরে। এবং পাসিং হওয়ার জন্য কিন্তু এখানে একটা বড় এয়ার পাসের জন্য ব্যবস্থা আছে এবং এইখানে দুই সাইডে দুইটা এয়ার পাস ব্যবস্থা দেওয়া আছে। তারপরও আপনারা জানতেন যে এটা সার্টিফিকেশনটা কি। আপনি যদি একটু ক্লোজ করে দেখাই দেখবেন এটা কিন্তু ইসি সার্টিফাইড। সো এটা ইসি সার্টিফিকেশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার কালারটা একটু যদি আলোচনা করি, গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর। আপনার এখানে ব্ল্যাক, হোয়াইট এবং পাশে একটু রেডের শেড নিয়ে আসা হয়েছে। এখন আসি এটার গ্লাস নিয়ে। ভাইজরটা অনেকটাই সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার আছে। সো আপনারা কিন্তু এটার ভিউটা খুব ভালো পাবেন। এবং এটা কিন্তু এখানে একটা আপনার এখানে লক সিস্টেম আছে, যে এখানে আপনারা জিনিসটা যখন উঠানোর সময় আপনারা, তো এটার এখানে কিন্তু একটা লক প্রসেস আছে। আপনারা চাইলে এটা লক করে রাখতে পারবেন, আবার উঠানোর জন্য এখান থেকে খুব সহজ করে উঠাতে পারবেন। লকটা একটু দেখাচ্ছি, দেখেন এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু লক প্রসেস আছে। হ্যাঁ, লক করে রাখতে পারবেন ভাইজরটাকে। কারণ যখন আমরা স্পিডে রাইড করি তখন কিন্তু ভাইজরটা নড়ে বা একটু শেক করে। দ্যাটস ওয়াই এটা আপনারা করলে একটু ভালো পাবেন। এখন আসি প্যাডিং কোয়ালিটিতে। যদি প্যাডিংটা দেখেন, প্যাডিংটা এখন যথেষ্ট আলহামদুলিল্লাহ স্মুথ এবং সফট আছে এবং একটু ডিফারেন্ট করছে। এখানে আবার দুইটা রিফ্লেক্টর দিছে। যখন আমরা পরবো হেলমেটটা লাইক দ্যাট এরকম থাকে, তো বাইরে থেকে যখন পিছনে থেকে আলো পড়বে এই দুটো রিফ্লেক্ট করবে। কারণ অনেক সময় অনেকে হেলমেট লাইট কিন্তু অনেকে ইউজ করতে পছন্দ করে না, ব্যাকলাইট। সো এখানে আপনি যখন ইউজ করবেন তাহলে রিফ্লেক্টের কারণে আপনি অনেক দূর থেকে ফোকাস হবে যে এটা কোনো একজন রাইডার বাইক রাইড করতেছে। অবশ্যই এটা রিমুভেবল প্যাডিং এবং ওয়াশেবল। এখানে একটা চিগার দেওয়ার কারণে ধুলাবালি থেকে আপনি একটু সেফ থাকবেন। এবং এর প্যাডিং লাইনটা যদি একটু দেখেন, একটু ক্লোজ হবেন প্লিজ। প্যাডিং লাইনটা কিন্তু খুব সুন্দর। তার মানে এই ধরনের প্যাডিং লাইনগুলো কিন্তু এয়ারফ্লোটা ভালো পাওয়া যায়। আর ডিলক থাকার কারণে তো জানেন, ডিলকটা আপনার ইন্টারন্যাশনাল সেফটির জন্য এটা ইউজ করে সবসময়। সো ওভারঅল যদি সব দিকটা দেখি তাহলে আমার কাছে হেলমেটটা আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে একটা বেস্ট মনে হয়েছে। তো এইটার প্রাইসটা আমি এখনও বলি না। এটার প্রাইসটা হলো 9000 টাকা। মাত্র 9000 টাকা হলে এই হেলমেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা স্পেশাল গিফট আছে, একটু পরে দেখাচ্ছি। তার আগে আপনারা একটু গ্রাফিক্সটা দেখাই দিই। এরপরে আমার ভালো লাগে একটা গ্রাফিক্স, সেটা হলো গ্রে কালার, সিলভার কালার এবং ব্ল্যাকের একটু আঁচ আছে, দেখতে পাচ্ছেন। এটা নোজ ব্যান্ডেশন তখন বলি নাই, এটা নোজ ব্যান্ডেশন কিন্তু দেখেন খুব সুন্দর। সো নোজ ব্যান্ডেশনে স্টিল নেট দেওয়ার কারণে কিন্তু লুকটা আরেকটু ডিফারেন্ট করা হয়েছে, ভালো লাগছে। যেটা আপনার যে উপরে এখানে যে এয়ার ভেন্টিলেশনটা আছে একই সিস্টেম দেখতে পাচ্ছেন, নেট দেওয়া আছে এখানে। সো এটা হলো একটা গ্রাফিক্স, আমি একটুভাবে ধরছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। আই হোপ আপনাদের ভালো লাগবে, স্ক্রিনশট নিতে সহজ হবে। তো এটা হলো দুইটা গ্রাফিক্স গেল। আরেকটা, যারা ব্লু বাইক ব্যবহার করেন তারা সাদার সাথে ব্লু এই মিক্সারটা পেতে পারেন। ওকে, আরেকটা আছে লাস্ট ওয়ান দেখাচ্ছি, দেখেন। এটা হলো অনলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যেমন এর আগে ছিল ব্ল্যাকের সাথে রেড ছিল, ব্লু ছিল, এখানে কিন্তু কিছু নেই, যা শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো এটাও কিন্তু খুব চমৎকার একটি হেলমেট।
ওকে, সো প্রাইসটা বলে দিয়েছি, প্রাইসটা কিন্তু 9,000 টাকা। এবং এটা সংগ্রহ করেন কীভাবে? তো আপনাদের যেই কালারের হেলমেটটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে সম্পূর্ণ ভিডিও স্ক্রিন যদি নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেটা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। রুবেল ভাই আপনাদের অ্যাড্রেসে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে। সো এটার সাথে যে গিফটটা ছিল, গিফটের সময় একটু বলি, চমৎকার একটি গিফট। আসলে গিফটটা আমারই খুব পছন্দ হয়ে গেছে। একটি ক্যাপ, একটা প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ। সো প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ, এই ক্যাপটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। ওকে, সো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিও এখানে শেষ করছি। তো আরও অনেকগুলো ব্র্যান্ডেড হেলমেটের ভিডিও আমরা নেক্সটে আরও আসবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনারা একটা কথা আরেকবার বলে দিচ্ছি, যেহেতু রুবেল ভাই অনেকগুলো ব্র্যান্ডেড ডিলার, সো অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া এই প্রত্যেকটা হেলমেটের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছরের। সো আপনারা ইউজের মাসের কোনো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট পেলে কিন্তু আপনারা 1 বছরের মধ্যে এই হেলমেটের সেলটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্সরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।